হয়তো মানুষের স্মৃতির প্রেক্ষাপটে কখনো কখনো এমন কিছু স্মৃতি জমা হয়ে থাকে যেটা শৈশবে পাওয়া, কিন্তু আমৃত্যু তা জমা হয়ে থাকে মানুষের স্মৃতির প্রেক্ষাপটে। আমারও সেই রকম একটা ঘটনার কথা আজকে মনে পড়ল, কারণ আজকে ভারতের ৮০তম স্বাধীনতা দিবস। তখন আমি হয়তো খুব ছোট, ঠিক মনে পড়ে না, স্কুলে হয়তো ভর্তি হয়নি, কিন্তু আমি মামা বাড়ি বেড়াতে গেছি। তারপর দিন ভারতের স্বাধীনতা দিবস, মামা বলেছে রেডি হয়ে থাকবি, আগামীকাল তোকে ক্লাবে নিয়ে যাব স্বাধীনতা দিবস উপলক্ষে। আমি প্রস্তুত হয়ে আছি, আগামীকাল সকালে মামার সঙ্গে মামার ক্লাবে যাব, সেখানে ফ্ল্যাগ হোস্টিং হবে, স্বাধীনতা দিবসের নানা অনুষ্ঠান হবে। যথারীতি পরদিন ভোর হয়েছে, মামার সঙ্গে গেছি সেই ক্লাবে। দূর থেকে ভেসে আসছে যে গানটা, সেই গানটা আমি আজও ভুলতে পারিনি। ভারত আমার, ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লইয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। এই গানটা আমাকে এতই উৎসাহিত করেছে বা করেছিল, সেই গানটাকে নিয়েই আমি একটা কবিতা লিখে ফেলেছি। এবার সেই কবিতাটা আমি পাঠ করব। তাহলে পাঠ করি। স্বরচিত কবিতা, ভারত আমার, ভারতবর্ষ। ভারত আমার, ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমার মাটির গন্ধ মেখে ধন্য আমি, ধন্য গো। এই মাটিতে জন্ম আমার, এই মাটিতেই প্রাণ, শহীদের রক্তে লেখা তোমার স্বাধীনতার গান। কেউ দিয়েছে হাসি মুখে প্রাণ, কেউ সহেছে কারাবাস, কেউ বা ফাঁসির মঞ্চে গিয়ে রেখেছে অমর ইতিহাস। গান্ধীর হাতে অহিংসার আলো, নেতাজির কণ্ঠে ডাক, জয় হিন্দ ধ্বনিতে জেগে উঠেছিল লক্ষ প্রাণের ঝাঁক। আজও যখন তেরঙ্গা পতাকা আকাশ ছুঁয়ে দোলে, মনে হয় শহীদেরা যেন হেসে ওঠে আকাশ তলে। জাতি ধর্মের ভেদ ভুলে আজ এক পতাকার তলে, ভারত আমার প্রাণের ভারত, থাকুক চিরকাল জ্বলে। আজ এই স্বাধীনতার দিন শুধু উৎসব নয়, শহীদের ত্যাগ মনে রাখার পবিত্র শপথ হোক এই সময়। এসো সবাই কণ্ঠ মেলাই, উঠুক জয়ধ্বনি, বন্দে মাতরম, জয় হিন্দ। আমার ভারত আমার জননী। ভারত আমার, ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। নমস্কার।